আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আমার আজকের পর্বে। তৈরি করে দেখাবো একটি মাত্র ডিম দিয়ে বিকেলে চায়ের সাথে সার্ভ করার মতো দারুণ মজার একটা স্ন্যাক্স রেসিপি। একদমই সহজ তৈরি করা আর খেতেও দারুণ মজার হয়ে থাকে। আশা করছি আপনাদের সকলের কাছে রেসিপিটা ভালো লাগবে। বাটির মধ্যে প্রথমেই একটা ডিম ভেঙে নিলাম, সেই সাথে লাগবে আধা কাপ চিনি। আর চিনিটাকে আমি একেবারে দিব না, অল্প অল্প করে দিব আর ডিমের সাথে ভালোভাবে ফেটে নিব। খুব ভালোভাবে হ্যান্ড হুইক্স দিয়ে এই মিশ্রণটাকে ফেটিয়ে নিতে হবে। আর ডিমের এই মিশ্রণটা দেখবেন বিট করতে করতে অনেকটা সাদাটে হয়ে গেছে। ঠিক সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চিমটির মতো লবণ আর আধা চা চামচের মতো দিলাম কালো জিরা। এবার খুব ভালোভাবে এই সব কিছুকে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ, সাথে আরো 1/3 কাপ ময়দা। এবার হাতের সাহায্যে ডিমের মিশ্রণের সাথে ময়দা মাখিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটা মাখাতে মাখাতেই দেখবেন এটা অনেকটা খামিরের মতো হয়ে যাবে। আর এর মধ্যে এক্সট্রা ভাবে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। মিশ্রণটা মথে নিতে নিতেই দেখবেন এটা অনেকটা খামিরে পরিণত হয়েছে। একটু সময় নিয়ে এই মথে নেওয়ার কাজটা করবেন, তাহলে নাস্তাগুলো তৈরি করার পর পারফেক্ট ভাবে তৈরি হবে। 5 থেকে 6 মিনিট মথে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এটা অনেকটা খামিরে পরিণত হয়েছে। এবার এই খামিরটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের মতো রেস্টে রেখে দিব, এতে করে এটা সেট হয়ে যাবে। 20 মিনিট পর খামিরটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আর এই ভাগটা দিয়ে রুটি বেলে নিব। প্রথমে হাত দিয়ে একটু গোল বলের মতো তৈরি করে নিলাম। তারপর কাউন্টার টেবিলের উপর আমি সামান্য একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিয়েছি, যাতে করে এই রুটিটা কাউন্টার টেবিলের গায়ে আটকে না যায়। এবার একটা বেলুনের সাহায্যে একটা বড় করে রুটি বেলে নিচ্ছি। যতটা সম্ভব পাতলা করে এই রুটিটাকে বেলে নিতে হবে। যত পাতলা করে এই রুটিটা বেলে নেবেন, নাস্তাগুলো তৈরি করার পর তত বেশি পারফেক্ট হবে। আমি যতটা সম্ভব পাতলা করে এই রুটিটাকে বেলে নিয়েছি। এবার উপর থেকে কিছুটা কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি আর পুরো রুটির গায়ে এভাবে করে ছড়িয়ে দিয়েছি। আর সামনের অংশের মধ্যে সামান্য একটু পানি লাগিয়ে নিচ্ছি। এবার এই রুটিটাকে নিচ থেকে ফোল্ড করে নিতে হবে। আর অবশ্যই আলতো হাতে ফোল্ড করতে হবে, যাতে একটা রুটি আরেকটার সাথে চিপকে না যায়। ভালোভাবে ফোল্ড করে নিচ্ছি আর শেষের অংশটাকে একটু ভালোভাবে ফোল্ড করতে হবে, যাতে করে অংশটা রুটির গা থেকে ছাড়িয়ে না যায়। এবার একটা ছুরির সাহায্যে এই রোলটাকে ট্রায়াঙ্গেল শেপ করে কেটে নিতে হবে। আর আমি কাজটা কিভাবে করছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। প্রতিটা টুকরাই কিন্তু অনেকটা ত্রিভুজের মতো দেখা যাচ্ছে। কিভাবে করে সম্পূর্ণ রোলটাই কেটে নিলাম। আর এই রুটিটা বেলে নেওয়ার সময় যেহেতু কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, তাই এর লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। ভাজার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। আর এবার একে একে নাস্তাগুলোকে তেলে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে তেলটাকে ভালোভাবে গরম হতে হবে, তা না হলে লেয়ারগুলো আবার খুলে যেতে পারে। সবগুলো নাস্তাই যখন তেলে ছাড়া হয়ে যাবে, তখন চুলার আঁচটাকে আমি মিডিয়াম লোতে করে দিয়েছি আর এগুলোকে ভেজে নিচ্ছি। কোনোভাবে চুলার আঁচ একদম বাড়িয়ে রেখে নাস্তাগুলোকে ভাজবেন না, তাহলে দেখা যাবে উপর থেকে খুব তাড়াতাড়ি রং ধরে যাবে কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে। তাই চুলার আঁচ শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়াম হিটে রেখে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। এর মধ্যে কিন্তু নাস্তাগুলোর মধ্যে সুন্দর একটা লালচে বাদামি রং চলে এসেছে। আর এই এক ব্যাচ নাস্তা ভেজে নিতে আমার প্রায় 12 মিনিটের মতো সময় লেগেছে। এবার এই নাস্তাগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একদমই সহজে আর কম উপকরণ দিয়ে ঝটপট এই নাস্তাটা আপনারা তৈরি করতে পারবেন আর বিকেলের চায়ের সাথে সার্ভ করতে পারবেন। কেমন লাগলো আমার আজকের এই সহজ নাস্তার রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।